আসসালামু আলাইকুম। টাইকন ইঞ্জিনিয়ারিং সলিউশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসলাম নতুন একটি বাড়ির ডিজাইন নিয়ে। খুব চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। দেখতে পাচ্ছেন ট্রিপ্লেক্স একটি বাড়ির ডিজাইন। বন্ধুরা, আপনাদের যদি ট্রিপ্লেক্স বাড়ির প্রয়োজন হয় তাহলে আপনারা এই ডিজাইনটি নিতে পারেন। আপনারা যদি ডুপ্লেক্স অথবা ট্রিপ্লেক্স বাড়ি করতে চান, আপনারা এইরকম একটি বাড়ি করতে পারবেন। খুব চমৎকারভাবে আধুনিকভাবে একটি ট্রিপ্লেক্স বাড়ি করা হয়েছে। মনোমুগ্ধকরভাবে এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি চালু করে দিবেন। নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ট্রিপ্লেক্স এই বাড়িটি খুব চমৎকারভাবে করা হয়েছে। আপনারা যদি এই ট্রিপ্লেক্স বাড়ি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে। আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার মনের মতো বাড়ির ডিজাইন তৈরি করে দিব আমরা। তো বন্ধুরা, এই বাড়িটি 1136 স্কোয়ার ফিটের মধ্যে তৈরি করা, অর্থাৎ আমরা যদি কাঠার পরিমাণ হিসাব করতে চাই, অর্থাৎ 1.5 কাঠার মতো আপনাদের জমি লাগবে এরকম একটি ট্রিপ্লেক্স বাড়ি তৈরি করতে। আপনারা যদি ট্রিপ্লেক্স বাড়ি তৈরি করতে চান, এই বাড়ির ডিজাইনটি আপনারা নিতে পারেন। খুব চমৎকারভাবে এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। আমরা এই বাড়ির নিচতলায়, দোতলায় এবং 3 তলায় কি দিয়েছি সবকিছু আপনাদেরকে বলে দিব, তাই ধৈর্য না হারিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওটির আউটলুকটা খুবই চমৎকারভাবে করা হয়েছে। এই ভিডিওটির ইন্টেরিয়র কাজ আপনাদেরকে সবকিছু দেখিয়ে দিব, তাই ধৈর্য না হারিয়ে ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা এই বাড়িটি মাপটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই বাড়িটি আমরা তৈরি করেছি দৈর্ঘ্য 31.3 ফিট, প্রস্থ 36.3 ফিট এর মধ্যে আমরা তৈরি করেছি। অর্থাৎ টোটালি আপনাদের 1136 স্কোয়ার ফিটের মতো আসে। এই বাড়ির নিচতলায় আমরা দিয়েছি, আপনারা এই বাড়ির গেট দিয়ে প্রবেশ করার পূর্বে আপনারা পেয়ে যাবেন এখানে সিঁড়ির বাম পাশে সিঁড়ি পাবেন এবং ডান দিকে পাবেন আপনারা ড্রয়িং রুম, পাবেন আপনারা ডাইনিং রুম, নিচতলায় আরো পাবেন একটি গেস্ট রুম, সাথে থাকবে একটি টয়লেট, পাবেন আপনারা বড় একটি কিচেন, তার সাথে পাবেন একটি কমন টয়লেট। বন্ধুরা, আমরা এই বাড়ির দোতলায় দিয়েছি হচ্ছে 3টি বেডরুম, অর্থাৎ 2টি মাস্টার বেড, একটি নর্মাল বেড, 3টি টয়লেট পাবেন। 2টি টয়লেট হচ্ছে অ্যাটাচ থাকবে আর একটি টয়লেট হচ্ছে কমন থাকবে। সাথে আপনারা 3টি বারান্দাও পাবেন আরো ড্রয়িং রুম। আমরা ঠিক 3য় তলায় এখানে দিয়েছি 2টি বেডরুম, তার সাথে 2টি টয়লেট, 2টি বারান্দা এবং একটি ড্রয়িং রুম। তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন 3 তলায় বড় একটি বারান্দা পাবেন, যা চমৎকার ভাবে এখানে কোনো আপনারা একটা বৈঠকে বসতে পারবেন, সময় কাটাতে পারবেন। আপনারা চাইলে এখানে আরো একটি রুম দিতে পারবেন। তো বন্ধুরা, এই বাড়ির ডিজাইনটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ভিডিওটির আরেকটা পার্ট আসবে ইন্টেরিয়র কাজ, এবং এই বাড়িটি করতে সম্পূর্ণ কত টাকা খরচ হবে সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দিয়ে দিব। তাই বন্ধুরা, আপনাদের মনের মতো ডিজাইন তৈরি করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার সাধ্য অনুযায়ী আমরা আপনাদেরকে ডিজাইন করে দিব। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।